দুই সেজদার মাঝখানে কোনো আল্লাহর গোলাম যদি এই দোয়াটা মাত্র একটা বার পড়তে পারে, আল্লাহ তাআলা ওই নামাজের সেজদার মধ্যেই তাকে 5টা জিনিস গুনে গুনে আল্লাহ তাআলা দান করবেন। তার মধ্যে একটা থাকবে রিজিক দেওয়া হবে, তাকে নিরাপত্তা দেওয়া হবে, তাকে সুস্থতা দান করা হবে, তাকে মাফ করে দেওয়া হবে, তাকে হেদায়েত দান করা হবে। সুবহানাল্লাহ বিহামদি। কি দামি একটা আমল। প্রথম যে সেজদাটা দিবেন, এই সেজদা থেকে যখন উঠেন, এই ওঠার সময় আপনি পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি।